সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজকে আমরা খবরাখবর চ্যানেলে বর্তমানে অবস্থান করতেছি আদর্শ ডেইরি ফার্ম। আর এই আদর্শ ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর এই খামারটি পরিচালনা করে থাকে বজলু কাকা। উনি দীর্ঘ 25 থেকে 30 বছর ধরে এখানে গরু কেনা বেচা করে আসতেছে। উনি এখান থেকে মূলত বকনা বাচ্চা বিক্রি করে থাকে। ওনার কাছে গাভী গরুও পাওয়া যায়। তো বর্তমানে ওনার কাছে বেশ কিছু বকনা বাচ্চা রয়েছে, যা আমরা আপনাদেরকে দেখাবো। আমরা কথা বলবো বজলু কাকার সাথে, তার সাথে কথা বলে জানার চেষ্টা করব ওনাদের কাছে যে বকনা বাচ্চাগুলো রয়েছে, কী ধরনের বকনা বাচ্চা রয়েছে, এগুলোর দাম কেমন, আসল বিষয়গুলো আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব। এবং উনি যেহেতু 25-30 বছর ধরে এই পেশার সাথে জড়িত, আপনারা কিভাবে গরু কিনলে লাভবান হতে পারবেন, কী ধরনের গরুগুলো কিনবেন, আসল বিষয় নিয়ে আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব। এবং কোন ধরনের গরুগুলো কিনলে এবং কিভাবে খামারটি পরিচালনা করলে লাভবান হতে পারবেন, এই বিষয় নিয়ে আমরা তার সাথে কথা বলার চেষ্টা করব। তো চলুন প্রথমে আমরা তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। তো অনেকদিন পর আসলাম আবার আপনার খামার। ভালো করেছো বাবা, আশাটা ভালো হয়েছে। আমার তো এইসব প্রতিবেদন দিতে হয়, মাঝে মাঝে আসলে ভালো হয়। আচ্ছা আচ্ছা, আপনি তো দীর্ঘদিন ধরে এই পেশার সাথে জড়িত। তা প্রায় 30-40 বছর এই ব্যবসার সাথে জড়িত। অনেক দিন হলো। অনেক দিন এই ব্যবসার বয়স। আচ্ছা আচ্ছা, তো আপনি তো মূলত গরু কেনা বেচা করে থাকেন। গরু কেনা বেচা করে থাকি। এখন এই যে বকনার যে ব্যবসা শুরু হয়েছে, এটা গ্রাম থেকে ভালো গাভীর কাছ থেকে বকনা বাচ্চাগুলো নিয়ে আসি, খামারে নিয়ে আসি, বিক্রয় করি। তো বর্তমানে তো এই ধরনের খামার অনেক গরু উঠেছে এবং প্রচুর গরু কেনা বেচা হচ্ছে এবং ক্রেতারাও সংগ্রহ করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, নিয়ে যাচ্ছে অনেক অনেক। আমাদের এখানে অনেক খামারের কাছ থেকে অনেকেই গরু কিনছে। সারা বাংলাদেশ থেকে সব গরু আমাদের এখান থেকে নিচ্ছে। বর্তমানে আপনার কাছে কতগুলো গরু আছে দেখানোর মতো? তা এখনো 20-30টা এখানে আছে, আরও আছে খামারের ভিতরে আছে। আমি বাইরে এই প্রতিবেদন দিচ্ছি বাইরে। আর বাইরে গরুটা সুন্দর দেখা যায়। গরুটা খুব সুন্দর লাগে বাইরে দিলে, এই জন্য আমি আড়ে বাইরে দিচ্ছি এখানে, মানে ঘরের ভিতরে দিচ্ছি না, আমার খামারে দিচ্ছি না। আচ্ছা আচ্ছা, তো বর্তমানে গরুর বাজারটা কেমন যাচ্ছে? বর্তমান বাজারটা যাওয়া যাচ্ছে, বাজারে কেনা বেচা ভালো হচ্ছে এখন। বেশ মানে কেনা বেচার লাইনে দাম আছে। হ্যাঁ, দামটা একদম মিডিল পজিশনে আছে, এখন কিনা যায়। এখন কেনা যায় গরু? হ্যাঁ, এখন কিনা যায়। এখন কিনলে যারা ক্রেতা তারা লাভবান হবে। আচ্ছা আচ্ছা, তো যে গরুগুলো আছে, তো চলুন সেই গরুগুলো আমরা একটু দর্শকদের আসেন যায়। প্রথমে একটা বকন দেখতে পাচ্ছি কাকা আমরা, এটা কি জাতের? এটা মুন্ডি জাত। মুন্ডি সিং হবে না? সিং নাই, সবচেয়ে উন্নত মানের মুন্ডি। মূলত হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, সিং হবে না, এই জন্য মুন্ডি। এই জন্য মুন্ডি। বয়সটা কেমন এটার? এটা বয়সটা হচ্ছে 9 মাস। বয়সটা 9 মাস। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এটার দামটা কত রাখছেন? না, দাম আমি এখানে সাক্ষাতে আলোচনা হবে, সাক্ষাতে মূল্য আলোচনা হবে সাক্ষাতে। মানে আপনি দামটা বলতে চাচ্ছেন না, গরুগুলো দেখাচ্ছেন যেন যারা নেবে তারা যোগাযোগ করে দরদাম করে এখানে এসে সরজমিনে দামে হবে। যারা দূর বিদেশ থেকে কিনবেন তারা পরে এই মুহূর্তে কথা বলবে। আচ্ছা আচ্ছা, আপনি দাম চাবেন না? না। আচ্ছা আচ্ছা, তো আমরা গরুগুলো দেখিয়ে দিই। হ্যাঁ, গরুগুলো শুধু দেখবো, দাম চাওয়া হবে এখানে সাক্ষাতে। আচ্ছা আচ্ছা, 1 নাম্বার গরুটা আমরা দেখলাম। হ্যাঁ, মুন্ডি। মুন্ডি। তো 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি, এটা একটা মুন্ডি। এটাও মুন্ডি না? এটাও মুন্ডি। আচ্ছা আচ্ছা, এটাও মুন্ডি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এটার বয়সটা কেমন? এটা বয়স হবে 10 মাস। 10 মাস মুন্ডি। আচ্ছা আচ্ছা, মূলত জাতে কি এটা? জার্সির ক্রস। জার্সির ক্রস। আচ্ছা আচ্ছা, জার্সির ক্রস মুন্ডি। মুন্ডি। আচ্ছা আচ্ছা, বয়সটা 10 মাস। 10 মাস। আচ্ছা আচ্ছা, বয়সটা 10 মাস আর জার্সি মুন্ডি। পরেরটা 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, 3 নাম্বারটা দেখেন। এটার বয়সটা কেমন? এটাও কিন্তু মুন্ডি। এটাও মুন্ডি। এটা বয়স 11 মাস। এটার বয়স 11 মাস। হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান। এটাও মুন্ডি। আচ্ছা আচ্ছা, বয়সটা 11 মাস। 11 মাস। দর্শক দুধের উলানটা একটু আপনাদেরকে দেখানো। হ্যাঁ, উলানটা দেখেন। দর্শক দুধের উলানটা দেখতে পাচ্ছেন। এটা 3 নাম্বার গরু আপনারা দেখতে পেলেন। তো দর্শক চলুন 4 নাম্বার গরুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি কাকা আমরা, এটার বয়সটা কেমন? এর বয়সটা হবে না 11 মাস। 11 মাস বয়স এটার না? দর্শক 11 মাস বয়সের দেখতে পাচ্ছি। হলস্টাইন জার্সি মিক্সড। এটা হলস্টাইন এবং জার্সির মিক্সড। হলস্টাইন জার্সি। আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত দিন? 11 মাস। 11 মাস।
এগুলো সব যতগুলো গরু দেখাবো সবগুলো আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে হবে। দরদাম হবে আমার এখানে, আলোচনার সাপেক্ষে হবে। আমি কোনো গরুর মূল্য মানে এই প্রতিবেদন আমি দেবো না। দরদাম করে ফোনে দরদাম করে বা বাস্তবে এসে দেখে শুনে দরদাম করে নিতে হবে। প্রতিবেদন আমি দিব না, যেহেতু প্রতিবেদন দিলে অনেক রকমের অনেক সন্দেহ করে, মানে যার জন্য মুখামুখি করব। আচ্ছা আচ্ছা, তো পরবর্তী গরুটা দেখতে পাচ্ছি আমরা, 5 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি। 5 নম্বরটা দেখেন, এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাটা দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন এটার? এটা 12 মাস। 12 মাস বয়স হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো পিছন থেকে একটু যদি দর্শকদেরকে দেখাতেন কাকা। দর্শক, পিছন থেকে দুধের উলানটা দেখতে পাচ্ছিলেন। এটার দাম চাবে না দর্শক, আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। 12 মাস বয়স। পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা, এটার বয়সটা কেমন? এটার বয়সটা 13 মাস। এটার বয়সটা 13 মাস। রেডি বাচ্চা। রেডি বাচ্চা। দর্শক দর্শক দুধের উলানটা দেখতে পাচ্ছেন। হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান 13 মাস মানে রেডি বাচ্চা। আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। ফোনে কোনো দরদাম না, ফোনে এখানে কোনো দরদাম নাই। পুরো দাম দরদামটা বাস্তবে এসে দেখে, বাস্তবে এখানে সরজমিনে এসে দেখে তারপরে দাম দর করে কিনতে হবে। আচ্ছা আচ্ছা, পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, এটা দেখেন। এটার বয়সটা কেমন? এটার বয়স হলো 16 মাস। হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান। বীজ দেওয়া আছে না? হ্যাঁ, এটা বীজ দেওয়া। বীজ দেওয়া আছে। কত দিনের? এটা বীজ দেওয়া আছে 3 মাসের। 3 মাসের। চেকে আসবে? হ্যাঁ, চেকে আসবে। চেক দিয়ে নিতে পারবে না? হ্যাঁ, চেক দিয়ে নিতে পারবে। দামটা আলোচনা সাপেক্ষে। আলোচনা সাপেক্ষে, এখানে কোনো দাম নাই। পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা। এটাও প্রেগনেন্ট। দেখতে পাচ্ছেন, এটাও প্রেগনেন্ট। এটাও প্রেগনেন্ট। এটা কত দিনে প্রেগনেন্ট আছে? ওটা 4 মাসের প্রেগনেন্ট। এটা 4 মাসের প্রেগনেন্ট। হলস্টাইন ফ্রিজিয়ান। দামটা চেক দিয়ে নিতে পারবে তো? চেক দিয়ে নিতে পারবে। আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে। নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তো লাস্টের গরুটা দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, এটা প্রেগনেন্ট। প্রেগনেন্ট হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা মানে এটাও প্রেগনেন্ট। এটা কত দিনের প্রেগনেন্ট আছে? এটা 5 মাসের প্রেগনেন্ট। 5 মাসের প্রেগনেন্ট আছে। চেক দিয়ে নিতে পারবে? হ্যাঁ, চেক দিয়ে নিতে পারবে। 5 মাসের চেক দেওয়াই লাগে না। দাঁত হয়েছে কি? না, এটা দাঁত হয়নি। এখনো দাঁত হয়নি। দাঁত হয়নি এখনো দর্শক দাঁত হয় নাই। আপনারা চেক দিয়ে আর দামটা বাস্তবে এসে দেখে এখানে এসে সরজমিনে আলোচনা সাপেক্ষে দাম দর হবে। আলোচনা সাপেক্ষে দরদামটা করতে পারবে। জি জি। আচ্ছা আচ্ছা, তো কাকা আপনি তো দীর্ঘদিন ধরে এই পেশার সাথে জড়িত। তো অনেকে তো কাকা গরু কিনে প্রতারিত হয়। প্রতারিতটা হয় কিভাবে? প্রতারিত এখন ভালো মানুষের মধ্যে খারাপ মানুষও তো 2-4টা আছে। সব মানুষ যে ভালো তা নয়। এর ভিতর প্রতারক ব্যবসায়িকও আছে যারা প্রতারণা করে। এগুলো দেখে শুনে কিনতে হবে। আর একজন বললো যে দুধ হবে 18 কেজি, আপনি সেটা মানবেন কেন? যত মার হয়েছে, মেয়ের তো নাও হতে পারে। তো সেটা ভাগ্যের উপরে নিতে হবে। আচ্ছা, তাছাড়া কোনো বুদ্ধি আছে? আর দোয়াল গাভী নিলে? দোয়াল গাভী নিলে পরে দুধ আপনাকে দেখায় দেবো। দুধ আপনি দেখে অ্যাকুরেট পর্যায়ে হবে। যদি দুধে না মিলে, গরু আমরা ব্যাক নিয়ে নেব আমাদের খরচায়। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দোয়াল গাভীও আপনার কাছে পাওয়া যাবে? হ্যাঁ, পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, যোগাযোগটা কিভাবে করবে দর্শক? যোগাযোগটা ইয়েতে করবেন আপনি। আমার নাম্বার থাকবে এই নাম্বারে। এটা ঈশ্বরদী, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলার পাশে আমার খামার। অরণখোলা হাটের পাশে? হাটের পাশে। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তো অনেকেই অনেক দূর দূরান্ত থেকে আসে। তো সেক্ষেত্রে কি তারা থাকা খাওয়ার ব্যবস্থা আছে তাদের? হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ব্যবস্থা আছে। তাদের থাকা খাওয়ার ব্যবস্থাটা আছে আপনার এখানে? হ্যাঁ, সব আছে, সব ব্যবস্থা আছে। সব ব্যবস্থা, ব্যাংকিং ব্যবস্থা আছে, সব কিছু আছে। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে গরুটা যারাই সংগ্রহ করবেন অবশ্যই বাস্তবে দেখে শুনে নেওয়াটা ভালো। বাস্তবে দেখে শুনে নেওয়াটা সবচেয়ে বেটার, যেহেতু ঠকবেন না। নিজে দেখে নেওয়াটা সবচেয়ে ভালো। টাকা পয়সা দিয়ে ক্রয় করবেন, নিজে দেখে নেন। নিজে দেখে দাম দর করে নেন, কোনো দালালের খপ্পরে না পড়ে আপনি ভালোভাবে সরজমিনে খামারে এসে দেখে তারপরে নেন। ঠকবেন না। ভালো হয়। হ্যাঁ, সবচেয়ে ভালো হবে, ঠকবেন না। আর আপনার দীর্ঘদিন ব্যবসার বয়সে, হ্যাঁ, সেজন্য আমি আপনাকে আমার গরুটা আমি কি জাতের, কত পার্সেন্ট, এগুলো আপনাকে জানা দেবো। তার মধ্যে কোনো ভুল হবে না, কোনো ব্যতিক্রম হবে না। আচ্ছা আমার জানা মতে, আমার অভিজ্ঞতার কারণে আমি আপনাকে বলে দেবো, সেই পর্যায়ে হবে। আচ্ছা আচ্ছা, তো কাকা খুব ভালো তথ্য দিলেন দর্শকদেরকে। তো কাকা আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।